আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি মাল্টিপ্লাগ বানানোর ট্রাই করব। আমরা এর সাথে নিয়েছি একটি 3 ঘাটের সুইচ বোর্ড, 3টি সকেট, একটি প্লাগ আর 2 গজ তার। এখন আপনারা বলতে পারেন যে মাল্টিপ্লাগ তো বাজার থেকে কিনে নেওয়া যায়, আমরা এটা করলাম কেন? আপনারা সবাই ভালোভাবেই জানেন বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো অনেক কম দামে পাওয়া যায় এবং সেগুলো খুব বেশি দিন লাস্টিং করে না। আমি এর আগেও একটি তৈরি করেছি, যেমন আমার এই আরেকটি আছে, এটা আমার নিচে কাজ চলতেছে। এটা আমি প্রায় 5 বছর ইউজ করতেছি, এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয় নাই। এই জন্য আমি আরেকটি তৈরি করার ভিডিও নিয়ে আসলাম। তো চলুন কীভাবে একটি তৈরি করি আপনাদের সাথে এটি শেয়ার করি। প্রথমে আমি স্ক্রুড্রাইভার দিয়ে আমার বোর্ডটি খুলে নেব। তারপরে আমি সকেটগুলো এটার সাথে লাগিয়ে নেব। তো প্রথমটার মতো দ্বিতীয়টি আমি লাগিয়ে নিচ্ছি, একইভাবে আমরা তৃতীয়টি লাগিয়ে নেব। দেখুন, 3টি একইভাবে আমরা লাগিয়ে নিব। লাগানোর পরে এগুলো আমরা টাইট দিয়ে নেব। এখন আমরা তারটি 2 পাশ থেকে কেটে নেব। এই তার কাটার সময় একটু সাবধানে কাটতে হবে, যেন ভিতরের তারটি কেটে না যায়। এটি সুন্দর করে ভালো করে লাগাই নেবেন, কারণ লুজ থাকলে এটা বেশি দিন টিকবে না। তো আমাদের এই পাশের কাজ শেষ, আমরা এখন এই পাশের কাজ করব। তো এই মাথাটা আমি প্রথমে এই দিক দিয়ে ঢোকায় নেব। ঢোকানোর পর আমি যেহেতু এখানে কোনো সুইচ ব্যবহার করতেছি না, তাই আমি এই 2টা তার বরাবর এই 2 পাশ দিয়ে দিব। এখানে যেহেতু কোনো সুইচের ব্যবহার নাই, তাই কোনো নেগেটিভ পজিটিভ এর ইস্যু নাই বা ভয়ের কোনো কারণ নাই। আমাদের 2টা কেবলই এইটা বরাবর থাকবে একটা, আর এই বরাবর থাকবে একটা।
আরো ভালো হয় যদি সোজাসুজি একটা মোটা তার দিয়ে নেওয়া যায়, আর এখানে একটা কেবল আর এখানে একটা কেবল দেওয়া যায়, সেটা বেটার হয়। কিন্তু আমাদের কাছে যেহেতু এক্সট্রা কোনো তার নেই, আমরা এই তারটাই এই পর্যন্ত দিয়ে দিই। এখন আমরা এইগুলো সবগুলো একটু করে লুজ করে নেব, যেহেতু এর ভিতর দিয়ে আমরা তার ঢুকাবো। তো আমরা এখন এটার ভিতর দিয়ে দুইটি তার ঢুকায় নেব। এই স্ক্রুগুলো ভালোভাবে টাইট দিতে হবে, এগুলো লুজ রাখলে আপনার ফায়ার করতে পারে, শর্ট সার্কিট হতে পারে। দেখুন আমরা লালটা এই বরাবর দিয়ে দিয়েছি এবং কালোটা এই বরাবর দিয়ে দিয়েছি। এখন আমরা চাইলে এই অতিরিক্ত অংশটা কেটে দিতে পারি। আমাদের মাল্টিপ্লাগ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট সেটিং করব। তো আমাদের মাল্টিপ্লাগ রেডি। এখন আমরা এটা টেস্ট করব যে কাজ করে কিনা। এটি টেস্ট করার জন্য আমি এটি উপরে লাগিয়ে দিচ্ছি। এখন আমরা এই মোবাইলে টেস্ট করব। দেখুন আমাদের মোবাইলে কিন্তু চার্জ হচ্ছে। তো এই ছিল আমাদের ছোট্ট ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।